শীতকালে পাখিকে কোন কোন মেডিসিন ব্যবহার করবেন কিংবা শীতকালে পাখির খামারে কোন কোন মেডিসিন রাখা প্রয়োজন। শীতকাল আসলেই আমাদের সবার পাখির কম বেশ নানান ধরনের সমস্যা দেখে থাকি, কিন্তু শীতকালে সঠিক মেডিসিন সঠিক সময় ব্যবহার না করার কারণে অনেক সময় আমাদের পাখি মারা যায়, কিংবা আমরা অনেক সময় সঠিক সময়ে সব ধরনের ঔষধ খুঁজে পাই না। তো আজকে আমরা আলোচনা করব শীতকালে কোন কোন মেডিসিনগুলো আমাদের ফার্মে রাখা প্রয়োজন, যেটা উপস্থিত খুব ভালো কাজ করবে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে পাখির ক্ষেত্রে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার আছি আপনাদের সাথে। আর আজকে কী টপিক নিয়ে কথা বলছি তা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল টপিকে চলে যাব। তার আগে বলে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আমরা সরাসরি মূল টপিকে চলে যাই। সর্বপ্রথম আমরা কথা বলবো এসিভি বা অ্যাপেল সাইডার ভিনেগার সম্পর্কে। যারা নতুন পাখাল তারা অনেকেই এটা চেনেন না, এসিভি বা অ্যাপেল সাইডার ভিনেগার। তাই স্ক্রিনে আমি ছবি দিয়ে দিলাম। এই মেডিসিনটি পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা পাখির বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাছাড়াও অনেকে দেখা যায়, যেমন আমিও ব্যক্তিগতভাবে পাখিকে খাবার তো ধুয়ে পরিষ্কার করে খাওয়াই। তো পাখির খাবার ধোয়ার সময় প্রথম অবস্থায় যখন নর্মাল পানি দিয়ে পাখির খাবারটা ধুই, তারপর অ্যাপেল সাইডার ভিনেগার যুক্ত পানি দিয়ে পাখির খাবারটা ধুই, তারপর নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে থাকি। এতে কি হয়, পাখির খাবার থেকে যে ব্যাকটেরিয়াল অ্যাটাক হয় পাখির, বা খাবার থেকে যে ব্যাকটেরিয়া ছড়াতে পারে, সেটা থেকে আমরা নিশ্চিন্ত থাকি। কারণ অ্যাপেল সাইডার ভিনেগারটি পাখির জীবাণুনাশক হিসেবে কাজ করে থাকে। তাছাড়াও আপনি চাইলে অ্যাপেল সাইডার ভিনেগার যুক্ত পানি পাখির কেজ, ট্রে এগুলো স্প্রে করতে পারেন, সেখানেও এটা জীবাণুনাশকের মতো কাজ করবে। তো এই অ্যাপেল সাইডার ভিনেগার বা এসিবিটি আপনারা সংগ্রহ করতে পারেন। যাদের অল্প পাখি তারা এটা খোলা বা অল্প পরিমাণে 100 গ্রাম 200 গ্রাম পরিমাণে নিতে পারেন। অনেক পাখির দোকান রয়েছে যেগুলোতে খোলা বিক্রি করে। দ্বিতীয় হচ্ছে অ্যাভিনেক্স। অ্যাভিনেক্সটা পাখির কৃমিনাশক বা কৃমির জন্য কাজ করে, আমরা কম বেশ সবাই চিনি। এই অ্যাভিনেক্সটা রাখা প্রয়োজন, কারণ পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে অবশ্যই কৃমির কোর্সটা করিয়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই অ্যাভিনেক্সটা আপনি আপনার ফার্মে সবসময় স্টকে রাখার চেষ্টা করবেন। অনেক জায়গা রয়েছে যে জায়গায় অ্যাভেলেবেল এই মেডিসিনগুলো পাওয়া যায় না, তো সেক্ষেত্রে এই মেডিসিনগুলো সংগ্রহ করে রাখবেন আগে থেকেই খামারে। তৃতীয়ত হচ্ছে 3টি মেডিসিন আপনাকে অবশ্যই রাখতে হবে যদি শীতকালে আপনি আপনার পাখিকে ব্রিডিং করাতে চান, এবং ব্রিডিং ছাড়াও এই মেডিসিনগুলো পাখিকে ইউজ করা খুবই গুরুত্বপূর্ণ শীতকালে। সেগুলো হচ্ছে ক্যালপ্লেক্স, ইসেল এবং হিপ্রোচক অ্যামাইনো কিংবা AD3E। হিপ্রোচক অ্যামাইনো যদি না পান সেক্ষেত্রে AD3 ইউজ করতে পারেন, কিংবা AD3E না পেলে হিপ্রোচক অ্যামাইনো নিতে পারেন। তো এই 3টি মেডিসিন অবশ্যই আপনাকে রাখতে হবে। এটা পাখির ব্রিডিং কোর্স হিসেবে আমরা ব্যবহার করে থাকি। পাখিকে যখন ব্রিডিংয়ে দেই তার আগে এই মেডিসিনগুলো আমরা কোর্স করিয়ে থাকি। যেমন প্রথমে ক্যালপ্লেক্স ইউজ করি, তারপর ইসেল ইউজ করি, তারপর হিপ্রোচক অ্যামাইনো ইউজ করি। এই মেডিসিনগুলো কোর্স শেষ হওয়ার পর আমরা কিন্তু পাখিকে ব্রিডিংয়ে দিয়ে থাকি। তো অবশ্যই এই 3টি মেডিসিন আপনার পাখির জন্য সবসময় স্টকে রাখবেন। বিশেষ করে ব্রিডিংয়ে দেওয়ার আগ মুহূর্তে এই ব্রিডিং কোর্সটি আপনাকে করিয়ে নিতে হবে পাখির জন্য, তাহলে পাখির অনেক পজিটিভ দিক আপনি লক্ষ্য করতে পারবেন। তাছাড়াও খুব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন রয়েছে, সেটা হচ্ছে স্যালাইন। আমি যেটা ইউজ করে থাকি ইলেকট্রোমিন স্যালাইন, আমি সেই স্যালাইনটার কথাই বলছি। ইলেকট্রোমিন স্যালাইনটা আপনাকে অবশ্যই সংগ্রহে রাখতে হবে, কারণ পাখি যখন অসুস্থ হয় প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা স্যালাইন ইউজ করে থাকি। তাই আপনাকে অবশ্যই ইলেকট্রোমিন স্যালাইনটি সংগ্রহে রাখতে হবে। আমি স্ক্রিনে ইতিমধ্যে ছবি দিয়ে দিয়েছি। ইলেকট্রোমিন স্যালাইনটা আপনাকে সংগ্রহে রাখবেন। সেক্ষেত্রে আপনার পাখি অসুস্থ হলে বা অসুস্থ লক্ষণ দেখলে প্রাথমিক অবস্থায় 2 থেকে 3 দিন ইলেকট্রোমিন স্যালাইন ব্যবহার করতে পারেন। আর প্রতিটি মেডিসিন ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে যে নিয়মটি মানতে হবে সেটা হচ্ছে, আগের দিন রাতেবেলা পাখির পানির পাত্রটি বের করে রাখতে হবে, এবং ভোরবেলা পাখিকে মেডিসিনযুক্ত পানি দিবেন, এবং সেই পানি সর্বোচ্চ 6 ঘন্টা পর্যন্ত পাখির কেজে রাখতে পারবেন। কখনও 6 ঘন্টার বেশি মেডিসিনযুক্ত পানি পাখির কেজে রাখবেন না, এটা পাখির জন্য বিপজ্জনক হতে পারে। তাই সর্বোচ্চ 6 ঘন্টা পর্যন্ত আপনি মেডিসিনযুক্ত পানি পাখির কেজে রাখতে পারেন। পরবর্তীতে সেই পানিটি ফেলে ফিল্টার করা পানি বা বিশুদ্ধ পানি পাখিকে দিতে পারেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আমি কোন কোন মেডিসিনগুলো বললাম। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আবারও আমি সেটা বলার চেষ্টা করব কমেন্টের মাধ্যমে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।